নমস্কার, আমি তনুশ্রী। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা কাপ সিরাপ বানাবো, যেটা তৈরি করতে আমাদের আদা, গোলমরিচ, পাতিলেবু, মধু এবং তুলসী পাতা লাগছে। এখানে আদাটা আমি বেটে নিয়েছি। একটুখানি আদা নেব। এটা উষ্ণ গরম জল 1 চামচি, এর সঙ্গে মধু, পাতিলেবু লাগছে, গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি, এটাও মিশিয়ে দিলাম। এবার একটা তুলসী পাতা নিতে হবে। এবার একটা তুলসী পাতা সহ এই মিশ্রণটা দিনে যতবার মনে হয় 3-4 বার আপনি খেতে পারেন। আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এইটা খাওয়ার পরে মোটামুটি আধা ঘন্টা মতো জল খাবেন না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে কমেন্ট করে জানাবেন যে আপনার রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।